আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আজ 2 তারিখ 2 মাস 2022 বুধবার। RRT তো আই মোহাম্মদ আজ্জার খবরলৈ হাজির হলাম। ওনারা আলিকিনরক ইয়া অন্য খবরক কল দিলে 008831224780 নম্বর ইবাদ মাঝে হোয়াটসঅ্যাপর জরিয়া জানাই পারিবা। ওনারার আওয়াজরে হেফাজত করা যাবে ইনশাআল্লাহ। খবর অসুরখি টেররিস্ট আলেকিনর জালেমকল কেমুত গুলি আবারও দমকাদমকি গড়ের কিছু মানুষরে নইয়া হাতিয়ার মাঝে হইয়ে কেরানি রাজ্যত নকল NID কার্ড লই দুইজন মুসলমান ধরা হাইয়ে আইক্যাফর প্লেনের মারত হইয়ে ইমিগ্রেশনে। 1 নম্বরত কেমুন্নুস বলক সি ভারত তাকে দে আমির হোসেন বাফর নাম কালামিয়া। 2 নম্বরত কেমুন্নুস অদদে সি ভারত তাকে দে সাদেক বাফর নাম আব্দুর রহিম। দেশের ঠিকানা মংডুর গদুসরাত তাকিত। 3 নম্বরত কেমুন্নুস বলক সি 14 তাকে দে জামাল বাফর নাম হামিদ হোসেন তারা। কেমুত্তু ইয়ার আগে দাগিল গুই কেম একখানা আবার শান্তিমি কেউ আর কেমর বুতরে গুলি আইয়রে মানুষরে আবারও দমকাদমকি গড়ে দিহিয়া জানা গিয়ে মামলা ইয়ানোর বাবতে টেররিস্ট আলিকিনোর হরকতরে চাইচিতা গড়ে দে মুরব্বী একজন হদ দেখি বলি হইলে টেররিস্ট আলিকিনোর আতাউল্লাহজন দুনিয়ায় যেদিন মকফারা ফুরাই দি ফেল তেলর বোতলের দে হানি ফাড়ালই উড়াই মার হইয়রে কিলিফেক্কান বাইর গুজি দে হেদিন লতি দুনিয়ার নজরত মাঝে টেররিস্ট আলিকিন হদেহিবা আসামি বনি গিয়ে গুজে আছে মগর আরেক সাইড তো রোহিঙ্গা হদেহিবা জেনোসাইডর শিকার বন্যদের জাতি হিসাবে তারার ওরে হে দূর সিফসাব দিনওয়ে মগর তারার হরকতরে হামিশা সুইগুরি থেকে আছে। এন হালতত মাঝে দুনিয়ার নামি দামি মাস্টার মুহিবুল্লাহ সাহাবরে মারি ফেলানোর বাদরতি দুনিয়ায় টিয়ার নজর টেররিস্ট আলিকিনোর হরকতর ওরে লাগাই দি ফেলিয়ে ইহা তোকে 2021 সালের ডিসেম্বর মাসত মাঝে বাংলাদেশ রিফিউজির কেমত সফর গুজিদে UN হিউম্যান রাইটর জিম্মাদার থমাস এন্ড্রিউ হদেহি বাইয়ে 2021 সালের ডিসেম্বরের 19 তারিখের দিন ডাহাত মাঝে প্রেস কনফারেন্স গুজিদে হিবাত মাস্টার মুহিবুল্লাহ সাহাবরে মারি ফেলিয়ে দে ইয়ানোর বাবতে কেসু তাহাকি মোতাবেক লত পেয়ে দে মামলারে 2022 মার্চ মাসত মাঝে UN হিউম্যান রাইটস কাউন্সিলর মিটিংত মাঝে পেশ গরিব বলি হইলে আছে। মামলা ইয়ানোর ওরে নজর দিছাইলে টেররিস্ট আলিকিনি যেদুন হামগরের হিন দুমবালুর সরত মাঝে ফেসাব গুজে ফান উজার গই হেডে যেদুন মাইসে টিয়া ফুসাদের আর রতে মদত গরের ইন বেগুন বেকার বনি জনর ফোঁয়ারে সামেলা শিলদে হে মানুষ হিন আসামি বনিবার আছে দে হেতল্লাই রোহিঙ্গার বালাই রে চাইলে বর্মার দালালি গড়ি হামগরের দে আতাইয়াজুন দুনিয়ারে দরি আদালতর মুখত মাঝে আনি দি বাদে রোহিঙ্গা জাতির বালাগুড়ি নমাইন্দাগি গরিব দে হিন্দিল্লা সর্দার গতুলি নিজর এনকেলাফরে মুম মিকা নিজাইলে মঞ্জিলে মকসুদত পৌঁছিবার আছে দে এনকেলাফর ফোঁয়ারে রিফুজি কেমতে দে বারে আছে দে রোহিঙ্গা অকল বেগুনতো এলম ফরাফুরির ওরে হানা সারা জেন্দিল্লা মানুষ বাঁচিনে পারে হিন্দিল্লা এলম সারাও রোহিঙ্গা তাইনে পারে দিয়ে নিয়ম বানাই মায়া পয়েন মরত পয়েন বেগুনতো এলম ফরন্না নেহায়ত জরুরি বুনিয়াদি হিয়ানো হইয়ে রোহিঙ্গার এনকেলাফ মুমিকা বড়ি নজনর আসল ওজা তুললে রোহিঙ্গা জাতির বুতরে বুঝে দেহে দূর এলমদার নাই হাজারত মাঝে একজন তোয়াইলেও তো ফানো যায় এখন ফরাফরি আছে দেখি নলেজ অলা ফরাফরি নয় হেতল্লা বলি ফরাফরি গরণর বা দেব এলম ন ফরেফান বেলমিদুল্লা বনি থেকে দা আছে হেতল্লাই রোহিঙ্গার ফরাফরির নেজামরে বদলি হার উগ্র মাইসে তৈয়ারি লইলে বহুত বছর বাদে রোহিঙ্গার মঞ্জিলে মকসুদত পৌঁছিবার একখান রাস্তা কুলিয়াই বগলিও মুরব্বীসকলে হইয়ে কে রাজ্যর ডিমুসু শহরের এলাকাত হনর লারাই সারা মিলিটারি তরফতো হয়ে গুয়া হাতিয়ারর গোলা মসজিদ আছে
হাতিয়াৰৰ গোলা ফুজিয়ে দে জাগায় হিয়ানৰ ডাকে যায় তাহাকি গুজিয়ে দে হেডে হাতিয়াৰৰ গোলাহীন জলাত আছে দোয়ানে লেদিহি যার গাত মাঝে বাজ্যে হি তেরার গাত উতানিয়ে দে তারা তো হাইসানিয়ে কলইয়ে জিয়ানো জরিয়াহীন জেহেরিলা হাতিয়ার দেহিয়ান তসবির গড়ত দে আছে মিলিটারিয়ে নিজের হুকুমতরে বাঁচাই রাখি বললাই দেশিতা মানুষ জেন্দি লইবক দেশ জেন্দি লইবক তারার জিতরে বাজাই বললাই হার হামরে এখতিয়ার করি যাইব দিয়ানো দেখা যাদ আছে রিঙ্গুন ডিভিশন চকডে হদে শহরের এলাকার তাকে দে মোহাম্মদ সালেহ বাফর নাম মোহাম্মদ তাহের রেঙ্গুন তাগড়া শহরের এলাকার তাকে দে মোহাম্মদ কাইসার বাফর নাম আমির হামজা ইতারা দুজন প্লেনের মারুতু রেঙ্গুনত সফর করে দেহেড়ে 1 তারিখ 2 মাস 2022 দিন আইক্যাফোর ইমিগ্রেশনে এনআইডি কার্ড নকল দেহি এনর আন্দাসার ওরে তারারে গ্রেপ্তার গুজি বলি জানা গিয়ে এখন বর্মার জাগা বজাগাত মুসলমানের শেয়ারালয় হনৌগ মানুষ আজাগুলে মানুষ হিবারে হুকুমত হইতে আতঙ্কবাদী বুদ্ধিস্ট ধর্ম মানয়কলেও আসামি হিসাবে সাদা আছে বর্মার জাগা বজাগাত আছে দে গেটকল ফাঁস গরন নান রোহিঙ্গা মুসলমানকলাই ডর একান দরিয়া ফারা ফরেফান মুশকিল হাড়া ওইতে কেদা আছে রোহিঙ্গার ওরে এন্দিল্লা ওই ইদ্দে আজিয়া 40 বছর পর্যন্ত অর্ধেহিয়ানো অনারা বেগুনে জানো দে হতা